নেভাল ট্যুরে আমার তৃতীয় পার্ট। একটা বাতাস আছে খোলা আকাশের নিচে, 690 টাকা অনুযায়ী একেবারে ওয়ার্থ ইট না। আসসালামুআলাইকুম সবাইকে, আমি মেরিন আবারও চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আর এটি হচ্ছে নেভাল ট্যুরে আমার তৃতীয় পার্ট। আজকে সারাদিন ঘোরাঘুরি করছি খুব নেভালে। আর এই মুহূর্তে আমি আছি চিটং বোট ক্লাবের ভেতরে। আর চিটং বোট ক্লাবের সবচাইতে আকর্ষণীয় বিষয় হচ্ছে এন্ট্রি নেওয়ার পরেই একটি খুব সুন্দর কিডস জোন দেয়া আছে। আর এখানে বাচ্চারা খেলাধুলা করছে। যদি আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই তাহলেই হয়তো বা দেখতে পাবেন। এটি হচ্ছে কিডস জোন, যেখানে বেবিরা খেলা করছে। আর এখানে প্লেসটা খুবই বড়। আমি চেষ্টা করব পুরো প্লেসটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য, কিন্তু যেহেতু আমি বেবি না, আমি একটু বড় হয়েছি, তাই আমার কাছে এই জিনিসটা খুব বেশি সুন্দর লাগছে। কারণ এখানে পিকচার তোলা হলে খুব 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 সুন্দর আসতেছে। আর হচ্ছে এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে। আমি চেষ্টা করব এখান থেকে যে কোনো একটা রেস্টুরেন্টের কোনো একটা স্ন্যাক্স আইটেম ট্রাই করার, আর তাদের খাবারগুলো কেমন সেটা সম্পর্কে আপনাদেরকে একটা ছোট্ট আইডিয়া দেওয়ার। একটু ঘুরে ঘুরে এই প্লেসটা দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা এই প্লেস সম্পর্কে একটু ধারণা পান। আর আপনারা যারা এখানে এসে দোলনায় চড়তে চান তাদের জন্য খুবই দুঃখের বিষয় হচ্ছে আপনার বয়স অবশ্যই 8-এর নিচে হইতে হবে। কারণ একটু আগে আমরা এখানে বসে চড়ছিলাম, আর বলা হয়েছে এখানে প্রত্যেকটি খেলনায় নির্দিষ্ট বয়সসীমা লেখা আছে, বয়সসীমার ঊর্ধ্বে কেউ চড়বেন না। তাই আমি খুব আপসেট হয়েছি, আমাদের জন্য একটা করা উচিত ছিল। একদিকে আপনারা বাচ্চাদের কিডস জোন দেখতে পাবেন, আর ঠিকই অন্যদিকে নদীর একটা সিনারিও দেখতে পাবেন। আর এদিকে খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট, আর খুব সুন্দর একটা বাতাস আছে খোলা আকাশের নিচে। ফিলিং স্যাড, হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেছে। যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আমি চিন্তা করলাম আমার খাবারগুলো অর্ডার করে ফেলা উচিত। তাই এখন খাবারগুলো দেখি কোন প্লেস থেকে অর্ডার করা যায়, তারপরে সে খাবারের মানটা কেমন সেটাও জানিয়ে দেওয়া হবে। প্রাউন সাথে 6 পিস 690 টাকা, বারবিকিউ চিকেন উইং 350 টাকা, তারপর রেগুলার কফি 150 টাকা। এই হচ্ছে বারবিকিউ চিকেন উইংস। আর এখানে আছে 6 পিস, আমরা একটা নিয়ে নেব। আর এখানে সঙ্গে স্যালাডও দেওয়া হয়েছে, তো স্যালাড তো টেস্ট করার কিছু নেই, তাও একটা নিয়ে নিই। সৌন্দর্য দেখতে অনেক টেস্টি মনে হচ্ছে, কিন্তু খাওয়ার পরে বোঝা যাবে। আর একটা কথা আমি বলে দিই, সেটা হচ্ছে ওদের সার্ভিসটা খুবই স্লো। আমরা অনেকক্ষণ যাবত ওয়েট করতেছি, তারপর এখন তাও একটা আসছে, আরও বাকি অর্ডারগুলো আসে না। উপর থেকে দেখতে এটা টেস্টি হলেও ভেতরে এটার কোনো ফ্লেভার আসে নাই, বা এটার তেমন আহামরি কোনো টেস্ট আমি পাইনি। আর হচ্ছে ওদের সার্ভিসটা খুব পরিমাণে লেট, সেটা তো আমি আগেই বলে দিচ্ছি। কিন্তু বারবিকিউ চিকেন উইংসের একটা অন্য ধরনের টেস্ট থাকে, বাট এইটার মধ্যে আমি সেই টেস্টটা পাচ্ছি না। আর এটি হচ্ছে প্রাউন সাথে, আর এটির প্রাইস ছিল 690 টাকা। আর একটা স্টিকে 3টা করে চিংড়ি মাছ দেওয়া হয়েছে, আর টোটাল 6টা স্টিক আছে। তো এটা একটু গরম, একটু ঠান্ডা হলে আমি এটা টেস্ট করে বলবো এটার টেস্টটা কেমন। আপাতত এখানে থাক। আর এটা দেখতে যতটা গরম মনে হচ্ছিল, আসলে ততটা গরম না। তো আমি একটা বাইট নিয়ে নেব। এটা ছিল প্রাউন সাথে, মানে চিংড়ি মাছকে জাস্ট সস দিয়ে গ্রিল করে দেওয়া হয়েছে। বাট এখানে একটা স্টিকে 3টা করে চিংড়ি মাছ ছিল, টোটাল 6টা স্টিক দেওয়া হয়েছে, আর প্রাইসটা ছিল 690 টাকা। বাট আমার মতে এটা 690 টাকা অনুযায়ী একেবারে ওয়ার্থ ইট না। কারণ কেজি দরে চিংড়ি মাছ কিনলে এর চাইতে বেশি পাওয়া যায় আই থিঙ্ক। চিকেন উইংসটার প্রাইস অনুযায়ী ভালোই ছিল, খারাপ না। হচ্ছে ওদের স্পেশাল ফালুদা, আর এটার প্রাইস ছিল 225 টাকা। আর এটা আমি হালকা একটু টেস্ট করে আপনাদেরকে বলছি। আর এখানে খুব ভালো পরিমাণে আইসক্রিম দেওয়া হয়েছে,
আর ফালুদাগুলো সব নিচের দিকে। এটা আমি একটু কামড় দেখাইছি। আমি এখানে টোটাল 3টা আইটেম টেস্ট করছি, আর টোটাল 3টার মধ্যে আমার কাছে এটাই ওয়ার্থ ইট মনে হয়েছে, আর এর টেস্টটাও ভালোই লাগছে আমার কাছে। সেটা হচ্ছে অন্য জায়গার ফালুদার চাইতে এটা কম্পেয়ার করলে এটা ভালো একটা ফালুদা। এই ছিল আমার বোট ক্লাবের রিভার ভিউ রেস্টুরেন্টের একটা ছোট্ট রিভিউ বলা যায়। আর বোট ক্লাবের পরিবেশটাও আমি ফুল ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। আর এই ছিল আমার বোট ক্লাবের এক্সপিরিয়েন্স। আর আমি বোট ক্লাবে এন্ট্রি করার পরে 50 টাকা করে পার পারসন এন্ট্রি ফি নেওয়া হয়েছে। ক্লাবে আমি যে রেস্টুরেন্টটিতে এতক্ষণ খাবার টেস্ট করলাম সেটা হচ্ছে রিভার ভিউ রেস্টুরেন্ট। আর এখানে প্রাইস রেঞ্জগুলো কেমন খাবারের সেটা আমি আপনাদেরকে হয়তো বা একটা ছোট্ট আইডিয়া দিতে পারছি। সো আমার কাছে যেটা ওয়ার্থ ইট মনে হয়েছে আমি সেটাও বলেছি, যেটা ওয়ার্থ ইট মনে হয়নি সেটাও আপনাদেরকে শেয়ার করছি। সো আপনারা যদি ভালো লাগে অবশ্যই আসবেন। আজকের ভিডিওটা এতটুকুতেই শেষ। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।